ভাই আজকাল সবাই আইপিএল নিয়ে কথা বলছে, সবাইয়ের মাথাতে শুধু আইপিএল আর আইপিএল। কিন্তু কিছুদিন আগে আমাদের দেশে এত সুন্দর বক্সিং হলো, সেইটা নিয়ে কেউ কথা বলেনি। ওই বক্সিং এত সুন্দর হয়েছে যে কি বলবো। একটা কাজ করো, ওই বক্সিংটা তোমরা নিজের চোখে একবার দেখে নাও। इंडिया की पहली इन्फ्लुएंसर बॉक्सिंग फाइट जिसमें फाइट करने जा रहे हैं मैक्सटन और अदर्स। भाई ऑफलाइन और ऑनलाइन में बहुत मैं ऑफलाइन भी लड़ता हूँ, ऑनलाइन भी। অফলাইনও লড়ে, অনলাইনও লড়ে। অনলাইনে লড়ে সবাই জানে, কিন্তু অফলাইনে যখন লড়ার কথা হয় নিজে মার খেয়ে চলে যায়। भाई दोनों ही बॉक्सर बहुत तगड़े हैं। ओ मारा भाई 1 2। এই বক্সিং প্লেয়ারদের থেকে মনে হয় দুটো মাতালদের বক্সিং অনেক ভালো, কারণ মাতালদের বক্সিং দেখে মজা আসে আর এদের বক্সিং দেখে ভয় লাগে, কারণ কখন বলতে কখন হাড় পাঁয়রা ভেঙে না যায় এদের, এই কারণে।